এটা কিন্তু গোলের ফল দেখেন, এই যে এরকম কিন্তু তালশাঁসের মতো সাদা সাদা শ্বাস হয়, তবে এটা একটু বেশি পেকে গিয়েছে। আর একটু কাঁচা থাকতে খেলে একবার তালশাঁসের মতো নরম হয়। এখন কিন্তু অনেকটা নারকেলের মতো হয়ে গেছে। দেখেন, আমি খেয়ে দেখাচ্ছি। এটা কিন্তু খেতে মিষ্টি, অনেকটা নারকেল মতো লাগছে এখন। আর যদি কচি থাকতে খান তাহলে কিন্তু এটা পুরোটাই তালশাঁসের মতো।